দেখতেছি যে মানে এই বসো বসো ইবুর এগুলা আমরা মানে যতগুলা জিনিস আমি জিনিস তো এক হচ্ছে যে বুঝতেছিলাম না এমনি আমি ক্লাস নাইনের থেকে আমি এই যে বিএন বিএনএ যে সায়েন্স পাই না আমি ওখানে যে সায়েন্স নেওয়ার জন্য গেছি সায়েন্স নেওয়ার জন্য যে গেছি আমি মূলত তখন ক্লাস এইটে সেভেনে আমি অনেক সায়েন্সের এক্সপেরিমেন্টের ভিডিও এটার জিনিস ওইটার জিনিস সায়েন্স কিভাবে জিনিস এক্সপ্লেন করে এটা করে সেটা করে এগুলো দেখি দেখি হচ্ছে যে আমি তখন বুঝছিলাম যে যদি এই এমনি পড়ালেখার কোনো দাম নাই সামনেও দাম নাই কাজের ক্ষেত্রেও হচ্ছে যে তোমার পড়ালেখার জিনিসগুলো কোনো দিকে আসলে অ্যাপ্লাই হয় না মূলত ওই কার সাথে কি কানেকশন আছে কে বসে আছে কারে কে টানে চাকরিতে হচ্ছে যে এগুলো দিয়ে চলে টানার পরে ওই 3-4 মাসের যেগুলো ট্রেনিং দেয় মূলত চাকরির ভিতরে কাজ চলে হচ্ছে শুধু ওই ট্রেনিং এরই কাজ আর কোনো কিছুর কাজ চলে না তখন থেকে আমি দেখছি যে এই এমনি জিনিসের দাম নাই তো কিন্তু হচ্ছে যে সায়েন্সের জিনিসগুলো দিয়ে হচ্ছে যে যেগুলো এই জিনিস তৈরি করা হয় না করা হয় সব কিছু হচ্ছে এগুলো দিয়ে তৈরি করা হয় তাই বলে হচ্ছে যে আমি তখন ঠিক করছি যে যদি পড়ালেখা করি তাহলে সায়েন্স নিয়ে করবো নাহলে এগুলো করিয়ারে কোনো লাভ হবে না আমি জানি যে এমনিও এডুকেশন সিস্টেমের ওগুলোতে তেমন খুব একটা কিছু না হলেও মানে সায়েন্স নিয়ে করলে হয়তো এগুলো পরে কাজ আসবে যে কোনোভাবে হয়তো কাজ আনে পারবো কিন্তু এই ক্লাস নাইনের থেকে আমি যখন দেখতেছি বুঝতেছি না কোনো রকম বুঝতেছি না এই যে টিচাররা তো যায় নাই যে তো এরকম না সরাইদের কাছে গেছিলাম এদিক দিয়ে ইতের কাছে গেছিলাম নাম কি যে রিয়েতে এগুলো নাইনে পড়ছিলাম না এই তারপরে হচ্ছে যে স্কুলে আমি আমার মতো যতটুকু সম্ভব অতটুকু জিজ্ঞেস করার ট্রাই করছি কিন্তু আসলে যেটা বিষয় যে স্কুলের টিচার অথবা প্রাইভেটের টিচার এগুলো কাউকে জিজ্ঞেস করিয়ে কিছু বাইরে না বা যে এইভাবে জিজ্ঞেস করাও যায় না এক হচ্ছে তারা যখন লেকচার দেয় এটার মাঝখানে তারা কোয়েশ্চেন নেয় না মানে কেন কি কোয়েশ্চেন করতেছি না করতেছি এগুলো নেয় না মাঝখান দিয়ে আর এই তোমার কি বল যে দুই হচ্ছে তো মনে করো এদেরকে ফরে জিজ্ঞেস করবা ফরে এরকম হয় না এটা তো যার যার স্কুল ছুটি পড়তো স্কুল ছুটিতে যাচ্ছে গা আর প্রাইভেট টিচারের তো একটার পর একটা ডাইরেক্ট আনা যাচ্ছে তো এক ওগুলা গেল তাও 9-10 যেমনি তেমনি গেছে গা শেষ তারপরে মনে করো এই যে বাসার টিচার ওইভাবে দিই নাই আমরা আর মাঝখানেও দিছিলাম হতো নয়নেরটাও দিছিলাম না নয়নরেও জিনিসপাতি জিজ্ঞেস করলে এটার মতন মানে এই টানিয়ে যাইতো গা তখন নয়নেরটা দিছিলাম কখন তাও মনে নেই আমার তাহলে তখন ওই রকম কোনো কোয়েশ্চেন করিও না হয়তো তখন ওই যে যা কি লাইছে তাই গুলা ট্রাই করছিলাম এই তারপরে এই ইবুর টাইমে মানে আমি যে কয়দিন মাঝখান দিয়ে ইবুরে দোষ দিতাম এই সেই কয়দিন আমি একদম চুলাই চুলাই যদ্দ কোয়েশ্চেন করা যায় আমি এখানে যে 1 ঘন্টা 2 ঘন্টা যা বসছি না বসছি যতটুকু কোয়েশ্চেন করা যায় ততটুকু করছি কিন্তু করে টোরে এদের প্রত্যেকবারে হচ্ছে ঘুরে ফিরে একটাই জিনিস ব্যতিক্রম মানে এটা এইভাবেই হবে এটা এইভাবে বলছে এটা এইভাবেই হবে এটা এইভাবে বলছে এটা এইভাবেই হবে এরকমই কোশ্চেনের আনসার হচ্ছে এরকমই তারপরে তা আমি তখন খান একাডেমির কতগুলো জিনিস কিছু টাইম আগে এখন মনে করো আর 2 মাস আগে মনে হয় এক্সামে 2 মাস আগে আমি খান একাডেমির জিনিসগুলো ধরতেছিলাম আমি অনেক কিছুটা এই জিনিস ওই জিনিস বুঝতেছি বলতে মানে আমি বলতেছিলাম যে মানে আমার থেকে ইচ্ছা করতে যে এটা ফার্স্টের থেকে করি কিন্তু আমি আসলে বুঝতেছি না কোনো যে আসলে টাইমের থেকে বললে আমি টাইমে পারবো কিনা বা কি আসলে কিরকম কি হবে তো এই তো এইটার মতো বলতে আসলে তো টাইম তো নাই 2 মাসের ভিতর তো তুমি আর ওইগুলা সব শেষ করে তারপর আবার এগুলা করতে পারবো না প্র্যাকটিসের টাইম তো হবে না তো তাই বলে আর আমি এইদিকে একটা করি নাই কিন্তু ওই তখনই যদ্দূর যা বুঝার বুঝছি এরপরে যে আমি ট্রাই করছি এগুলা এইভাবে যেভাবে আছে এইভাবে গিলা যে ট্রাই করতেছি আমার মাথায় এগুলা কিছু ঢুকতেছে না এখন আমি মানে এই যে ইতারে যখন ওইগুলা কোশ্চেন করতেছিলাম এটা বলতেছিল যে এটাই ভাবে আছে এটাই ভাবে আছে এটাই ভাবে আছে 3টা নিয়ম আছে হ্যাঁ একটা জিনিসের এই কেমিস্ট্রির প্রায় অর্ধেকের বেশি জিনিসই হচ্ছে এই 3টা নিয়মের উপর চলে তো 3টা নিয়মের এগুলা
কি বলে যে ইতারে তখন জিজ্ঞেস করতেছিলাম নিয়ম তিনটা কেন, মানে একটা জিনিস কিন্তু একটাই, তারা বলতেছে জিনিস একটাই কিন্তু নিয়ম হচ্ছে তিনটা। তো নিয়ম তিনটা কেন, কিভাবে কি, কোথার থেকে আসছে তিনটা নিয়ম, কিভাবে কি, ইতে আমাকে আগে মাথা কোন উত্তর দিতে পারে না, বলতে ডাইরেক্ট কোন উত্তর দিতে পারে না, এতে বলতে তিনটাই নিয়ম, নিয়ম তো তিনটাই, নিয়ম তিনটা কিছু করার নেই, জিনিস একটাই কিন্তু নিয়ম তিনটা কিছু করার নেই, ওরা এভাবে বলছে। তো এখন আমি এই যে মাঝখান দিয়ে আরো কিছু টাইম আগে হচ্ছে যে তোমার কিভাবে জিনিস আসছে না আসছে, কিছু জিনিসের কোনটার থেকে কি আসছে, কিভাবে থেকে কি আসছে, এগুলো জিনিসের কতগুলো জিনিস দেখছি। ইতারও একটা ডকুমেন্টারি দেখতে বলছিলাম, যে ইতারা আমি কিছুদিন ধরে একটা জিনিস দেখতে বলছিলাম, এটা দেখতেছিলাম না, এটার থেকে তেমন মজা লাগতেছিল না, কিন্তু মূলত হচ্ছে এটাতে কোন জিনিস থেকে কি জিনিস আসছে, কিভাবে আসছে, পুরা সায়েন্সের হিস্টোরিটা একদম পিছন থেকে বলছে, যে কোনটার থেকে কি আবিষ্কার হয়েছে, কিভাবে কি আসছে, খুব বেশি ডিটেলে বলে নাই, মানে এইগুলো তো অনেক বেশি ভিতরের জিনিস, ওইভাবে বলে না, কিন্তু উপর থেকে দেখাইছে যে এইটা এইটা এইভাবে এইভাবে আসছে। তো এখন আমি তখন একটা তখন গেছে ওইটা দেখে আমি দেখা শেষ, এখন আমি যখন এইগুলা কোনো রকমে আমি বুঝতে পারছি না, আমি এখন জিনিস বাইর করে দেখতেছি যে নিয়ম তিনটা, তিনটা যে তারা বলতেছে আলাদা আলাদা, তিনটা একই জিনিস আর নিয়ম তিনটা, নিয়ম আসলে এটা আলাদা না কোনো দিক থেকে, নিয়ম একটার সাথে একটা পুরা লাগানো, একজন একজনের আগে করছে নি, এই তোমার 1800 সালে হচ্ছে যে প্রথম নিয়মটা বাইর করছে, এখন প্রথম নিয়মের টাইমে তো অনেক কিছু ছিল না, আমরা এখন যতগুলো জিনিস আছে, এই যে মাইক্রোস্কোপ আছে, সবাই অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করতে পারে, প্রত্যেকটি স্কুল আছে, তখন একটা অণুবীক্ষণ যন্ত্র মানে হচ্ছে যে পুরা পৃথিবীতে একটাই আছে এরকম, মানে তোমার এই বর্তমানে পৃথিবীর বাইরে জিনিস পাঠানো হয় না, পৃথিবীর বাইরে তো আর বেশি মানুষের জিনিস পাঠায় না, শুধু একটাই জিনিস, আর নাসা তো ছিল মনে হয় না, শুধু নাসার থেকে হচ্ছে পৃথিবীর বাইরের কাজগুলো করা হয়। তখনকার টাইমে অণুবীক্ষণ যন্ত্র একটা মানে এরকম ছিল, যে পুরা পৃথিবীতে হচ্ছে যে খুব অল্প কিছুজন মানুষের কাছে আসে, তো তখনের চাইতে তখনের নলেজ দিয়ে প্রথম সূত্রটা বাইর করছিল, প্রথম জিনিসটা, এরপরে জিনিসে আরো জিনিস আসছে, পরের জিনিসটা বাইর করছে, এবং এটার সাথে এটা ডাইরেক্ট একদম লিঙ্ক আছে, কিভাবে কি লিঙ্ক আছে এগুলো শুদ্ধ আছে। তো মূলত বিষয় যেটা আমার থেকে বিরক্তিকর লাগছে, যে লিঙ্ক আগা মাথা তো কিছু বলতে পারে নাই, আমি জানতে চাইছি, আমি জানারটাও হচ্ছে টাইম নেই বলে এরা আর হয় নাই, এখন আসি এরা আমি দেখতেছি এই জিনিস, তো এখানে তারা ফরাজ এগুলো দিয়ে রাখছে, এগুলো সবগুলোই হচ্ছে যে ফুরাফুরি ফালতু জিনিস না, কিন্তু এরা যেভাবে ডাইরেক্ট গিলাচ্ছে, যেভাবে গিলাচ্ছে 1 ইঞ্চি কিছু আগামাথা এগুলোর থেকে কিছু বাইরে হচ্ছে না, মানে এমন একটা অবস্থা মনে হচ্ছে গত 4-5 বছর পুরাই এগুলা হচ্ছে ওয়েস্ট টাইপের গেছে, যদি এই জিনিসগুলা যে এটা কিভাবে কি এটার সাথে কোনটা কি কানেক্ট আছে, এটা যদি জানতাম বুঝতাম, তাহলে আমি এই জিনিসগুলা দিয়ে আমি নতুন জিনিস বানানো সম্ভব হতো, নতুন জিনিস দেখা সম্ভব হতো, বের করা সম্ভব হতো। তোমাকে বলিও বা খুব একটা যে কিছু হয়ে যাবে বা এরকম কোনো কিছু না, আমার নিজের থেকে খারাপ লাগতেছে, গত 5টা বছর কি গেছে, গেছে তুই বুঝছস, তুই শুধরাই এর কদ্দুর আগাইতে পারবি, সেটাই হচ্ছে তোর মূল লক্ষ্য, ঠিক আছে? আমাদের যদ্দূর চেষ্টা করার আমি করে দিছি, বাদ বাকিটা তুই যেভাবে বের করছো সেভাবে ইবুরা এত সময় দেয় নাই, ইতারা মুখস্থ করে কাশারি পরীক্ষা দিয়ে পাস করে আসে, এটা আর কি ইতারা ফেল হয় নাই, শোন আমার নাম্বারটা কথা, আনিয়ে রে কেউ যারা ফেল হয় নাই ইতারা ওটা নিয়ে আব্বু চিন্তাও করবে না, কারণ এই যে রোহেন নে তুই চিন্তা কর, তুই বলতেছিস এটা আমি এরকম না, তুই এটা তো ফাঁস করে ফেলছে, তুই তার আর কিছু টান নাই, বুঝছস? এভাবে ইবু সেম ইবুরা ফাঁস করছে চলে গেছে, তো আমি তো জানি এখন এটারা তুমি ফেল মূলত করছো, তুমি ফেল করছো বিদায় তুমি ঘাটতেছো, তুমি ঘাটতেছো বলে তুমি শোনা হচ্ছে, এটারা আমাকে শুধু এই যে ইবু বারবার বলতেছিল যে মানে কিছু একটা আছে এখানে, মানে কিছু একটা লিংক আছে, লিংক আছে যে এটা তুমি কখন, এটা তুমি কখন জানতে পারবে, এটা তুমি জানতে পারবে ইউনিভার্সিটিতে গিয়ে,
ইবু যদি ঠেকতো তখন ইবু বুঝতো, ঠিক আছে না? ইবু নটাকে ইবু সরিয়েছি, এবং ইবু ন সিবু জিবু লিবু যা আছে সবাই সেম ভাবে চলে আসছে, কাম শেষ। ওটা আমি তো তুমি বাজে দিতে গেছো, পারতেছি না, তুমি কারণ বাজে গেছো, তুমি ঘাটতেছো, সেজন্য তুমি পাইছো, এই হচ্ছে কথা। এখানে আর এত লং টাইম কথা তোমার এখন পরীক্ষা, তুমি এখন কিভাবে সেখান থেকে উদ্ধার হয়ে আসবা সেটা চিন্তা করার পরে বাকি জিনিস যেগুলো তুমি এখন বুঝে গেছো সেগুলো নোট করে রাখবা, আমার এটা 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 আবার ফাইনালি করতে হবে। কারণ আমাকে জ্বালাই করতে, তুই জ্বালাই হচ্ছস, বুঝছস? তুই এক করতে ফিনিশিং দিয়ে আসতে পারস না বলে, যাই ফিনিশিং দিয়ে আসি গেছে, ইটার আর দরকার নাই সেগুলো। কথা হচ্ছে এটা, এটা মাথায় রাখবি। তুই আটকাইছস বলে তুই গাটতেছস, গাটতেছস বলে তুই ফাঁসছস। তো তোরটা খারাপ হয় না, তোরটা ভালো হয়েছে, সমস্যা নেই, একটু লস হয়েছে আর কি হয়েছে। সেম মাহিনেরও, মাহিন যে যা ওর সাথে করছে এগুলো তো ফুল ফটকে দি বসছে। এখন এটা যদি ঠিক মতো গুছাক আমি করতে পারে, আমি এটা শুধু গুইন ওরা মেডাল বানাতে থাকবে। বিষয়টা তুমি মনোবত মানে আমারটার কথা বলতেছি, এখানে আমি শুধু আমার কথা বলতেই না, এটা আমি তোমাকে মূলত বলতেছি, কারণ এটা এতই বেশি, আসলে এতই বেশি দুঃখজনক একটা জিনিস যে বুঝতেছি, খারাপ লাগতেছে তো, এটা সময়টা চলে গেছে। শুধু আমার সময় না, সমস্যা হচ্ছে শুধু আমার সময় না, এরা হাজার হাজার এদের সময় এভাবে যাচ্ছে। আমি তোমাকে এই জন্য শর্টকাটে বলি, স্কুলে এক হচ্ছে পয়েন্ট, এক হচ্ছে যে স্কুলে কোয়েশ্চেন করা যায় না। স্কুলে যে তুমি কোনো কিছু একটা জিনিস বুঝো নাই, না বুঝলেও তোমার থেকে এটা গাল বন্ধ করে আসে যেতে হবে, কারণ কোয়েশ্চেন করার মতন আলাদা কোনো টাইম থাকে না এখানে। স্যারের মতো লেকচার দিয়ে জায়গা, স্যারের যে ফর ধরবো এরকম সময় নেই, আর এইরকম এই লেভেলের কারো মোটিভেশনও নাই যে কেউ ডাইরেক্ট যায় রে, এবং যেটা মাঝখান দিয়ে কোয়েশ্চেন আসছে সেটা ইদের নিজের মাথায় ধরে রাখি তারপরে এতে ফরে দিয়ে গিয়ে স্যারকে কোয়েশ্চেন করবে, এটা হয় না। তো পয়েন্ট এক হচ্ছে যে স্কুলের স্যারদেরকে কোয়েশ্চেন করা হয় না, দুইয়ে তোমার প্রাইভেটের সাবজেক্টে কোয়েশ্চেন করা যায় না সেম স্কুলেরটা রিজনের জন্য, তিনে হচ্ছে যে তোমার বাসার টিচার, এটা আগামাতা বাসার টিচাররা তেমন খুব একটা ওইরকম জানা না, এটারা যেমনি তেমনি এটারাও নিজেরা নিজেদের মতন করে গেছে গা। এটারা ইবু বলতেছিল যে আমাকে ইউনিভার্সিটিতে জানতে হবে অথবা রিসার্চ করতে, এই জিনিস রিসার্চ করতে গেলে তখন জানে যে এটারা, তখন বুঝে যে আসলে কি হচ্ছে। তো এর আগে থেকে যে এগুলা করিয়ে যাচ্ছে, তো এই তিন হচ্ছে যে বাসার টিচারের কাছে জানা যাবে না, স্যার হচ্ছে যে আমি শুধু বাসার টিচারেরটাও দেখি নাই, আমি তোমার এই যে এসিএস বলো, বন্দি পাঠশালা বলো, বাংলাদেশের যেগুলো সবচেয়ে বেস্ট বেস্ট টিচার আছে অনলাইনে যারা দিচ্ছে লেকচারগুলো, অনলাইনের এদেরগুলোও দেখলাম, এরাও হচ্ছে যে এদের অনলাইনের ওদের মূলত জিনিসটা হচ্ছে যে এরা বোঝার দিকে মূলত কোনো তেমন কিছু না, এদের মূলত হচ্ছে কীভাবে স্টুডেন্টদেরকে সবচেয়ে কম টাইমের ভিতরে সবচেয়ে বেশি নাম্বারের জন্য ফরাই দিবে, যেন ওরা বেশি নাম্বার পায়। বেশি নাম্বার পাইলে হচ্ছে যে ওই বুয়েটেটিক্সে ওদের প্রাইভেট থেকে এটা বলতে পারবে, তো এটা বলতে পারলে ওদের সুখ্যাতির নামখ্যাতি বেশি হবে, এনে কিছু নেই। তো ওদের গোল হচ্ছে যে ওইটা, যে কত দ্রুত হচ্ছে ওইটা করা যায়। তো স্কুলে পারা যাবে না, প্রাইভেটে বোঝা যাবে না, বাসার টিচারে ইতের ইউনিভার্সিটি থেকে ইতের মতন করে করছে, ইতের পুরা জানলায় করার পরও কিছু বাইরে না। অনলাইনের দেশের সবচেয়ে ভালো টিচাররা ইতাদের যেমনে তেমনি নাম্বারের জন্য করাই সারাই হইতে, তাইলে কেউ একজন বুঝবে কোথার থেকে কোনো কিছু। বাবা এভাবে চলতেছে, কিছু করার নাই, কি করবি তুই? একজনে কি সব সংশোধন করে দিতে পারবি? তোর মতো কাটাকাটি করতেছে না জিনিসটা বুঝছস? তুই বলতেছি। ঘাটছস, তুই পাইছস, আমার হ্যাঁ, আর একটা জিনিস মানে কেউ এটা তো কাটতেছে আমি না। এখন বলতেছি, হ্যাঁ তাদের মেয়ে কাটতেছে, দাঁড়াও তাদের না, মেয়েরা যা মুখস্থ এটা করাচ্ছে। তো আমি এখন বলতেছি, হ্যাঁ কেউ তো বলারটাই তো জানে না, বলবে যে এটাও তো জানে না, কেউ কেউ তো জানেই না যে এইভাবে করে এটা চলে যাচ্ছে। সাইডটা জায়গায় আমি জিনিস করছি কিন্তু আমি বুঝার চাই নাই। তুই চাচার সামনে যাইলে তুই চাচাই হোক যে নয়, তারা তোরা বেশি দেখ দুনিয়া ব্যাকিং যাবো তো ইতের ইতের ফরগান চিন্তা করছো, ইটা ঠিকই ব্যাকিং ধরে রেজাল্টও লয়ে গিয়ে ব্যাকিং লয়ে গিয়ে, কিন্তু ইতের মুড ধরলে ইতে হলে আমি তুই যাবো, ঠিক আছে না? তো আরা গাড়ির দেয় বেশি, আরা বুঝির দি বেশি, এত সমস্যা। আরা জানে যে গো ব্যাকিং, কিন্তু আরা হামা গলা তো বুঝ না পারে, আরা পড়ে চাই। এখন অনেক সময় যদি আলাপ করে তুলে মানুষ করে, তাহলে মানুষও কিছু করবে না, কে গুণ ধর আই সারিমিককে দিয়ে এই সমস্ত তোরা গাড়ো তোমাকে করার জন্য বলছি না, তোমাকে আমি না শুধু তোরা তো আমাদের বুঝত দেরি অবস্থা কিরকম, ব্যবস্থা কিরকম, তুমি আমি তো আরা একদম বুঝলো
ধর আই বুঝাইলেও হ্যাঁ তুমি এখন তো কিছু করতে আই তো পারবে তোরা না। কিছু করি না পারি, ঠিক আছে না? আই যদি তোরা কিন্তু সবসময় শুনো, সবসময় তো কিছু করার জন্য তো না, সবসময় তো সবকিছু কিছু করার জন্য তো লাগে না। আমি তোমাকে জানাইছি কারণ আমি আর কারে জানাইতাম, কারে বলবো? তো আমরা কথা বলি না তিনজনে মিলে, সব কথাবার্তা বলি না, আলোচনা করি না? আমি 1 টাকা কোথায় রাখবো সেটা পর্যন্ত তোদের সাথে আলোচনা করি, তোদেরকে দিয়ে সব কিছু বুঝ করি। তাহলে এখানে আমরা তিনজন ছাড়া কে কার সাথে, আমাদেরকে কেউ পরামর্শ দিবে? আমরা আমাদের আমি পরামর্শ বুঝে সিরিয়াসলি নিতে এই হবে। যে জিনিস যেটা এখন বললাম, এই জিনিস যদি আমি আগে জানতাম আমি এগুলা কোনো কিছুই ধরতাম না। আমি শুধু স্কুলে হচ্ছে যে নামটা লিখে রাখতাম, বাসার আমি ওই খান একাডেমি জিনিস টিনিস অন্যান্য জিনিস টিনিস এগুলোর থেকে জিনিসগুলো করে বুঝে তারপরে ওখানে তেমনি তেমনি জায়গা হচ্ছে যে পরীক্ষা দেওয়ার কিছু না, তাও পরীক্ষা দিলেও হচ্ছে যে এদের পরীক্ষার এক ধরনের নিয়মই হচ্ছে যে তোমার বুঝা টুজা এগুলো কিছু ম্যাটার করবে না। তুমি লিখতে হবে। 25 বার একটা কোশ্চেন যখন খাতায় লিখবা তখন হচ্ছে তুমি এটা ওখানে গিয়ে লিখতে পারবা। তুমি এখানে যদি 25 বার না লিখো তুমি ওখানে গিয়ে কি লিখবা? কারণ আসলে জিনিস তৈরি করতে এই যে এগুলো জিনিস টিনিস যে কেমিক্যালি যে তৈরি করছে, এরা ভিতরের জিনিসগুলো যে তৈরি করছে এগুলো তৈরি করতে হচ্ছে যে মুখস্থ করতে হয় না। যেগুলা ইনফরমেশন আছে এগুলো সব খুব সুন্দর করে প্রত্যেকটি জায়গায় জায়গায় নোট করা আছে, যেগুলো জিনিস আমাদেরকে মুখস্থ করতে হলে পরীক্ষায় পরীক্ষায় যদি আমাকে আমার নোটটা নিয়ে যাইতে দেয়, কোয়েশ্চেন কোনোটা লিখতে পারবো না যে এরকম কোনো বাদ আছে? কিন্তু ওরা হচ্ছে যে ওইগুলো না, কোয়েশ্চেন এমনকি নতুন ভাবে দিলেও পুরা নতুন কোয়েশ্চেন দিলেও যেটা আগে কোনোদিন কোয়েশ্চেন আসে নাই, এভাবে আসে নাই কোয়েশ্চেন, কিন্তু আমাকে যদি আমার বেসিকের নোটগুলো নিয়ে যাইতে দেয় তাহলে আমি নোট দেখে জিনিস বুঝিয়ে আমি লিখে আসতে পারবো না? এরকম নিতে দিবে? আমি তোমাকে বলতেছি হচ্ছে যে আসলে জিনিস কিভাবে তৈরি করে মানুষজন, এই যে ফ্যান ট্যান এগুলো যে তৈরি হয়েছে এগুলা তো আর এমনি এমনি তৈরি হয় না। এগুলা তো মনে করো কোনো একজন পরীক্ষা দিতে গেছে, ও ফ্যান বানাবে, ফ্যানের কিভাবে কি কোন নাট বল্টু কিভাবে কি চলবে এগুলা সব মুখস্থ করে আসতে হবে। এভাবে তো আর ফ্যান আসে না, ফ্যান আসছে হচ্ছে যে তোমার এই বিদ্যুৎকে কিভাবে, একজনের বিদ্যুৎকে ইচ্ছা করে কিভাবে কিভাবে চেঞ্জ করা যায়, কিভাবে কাজে লাগানো যায়, এটা বিভিন্নভাবে ট্রাই করতে করতে যখন দেখতেছে মোটর ঘুরতেছে ফাঁকা ঘুরতেছে, তখন একটু বাতাস পাওয়া যাচ্ছে আরাম লাগতেছে, তখন দেখতেছে ফাঁকাটাকে আর একটু করে বেঁকাই দিলে এই যে ফ্যানের ফাঁকা এগুলো যে বাঁকা দেখতেছে, বাঁকা দিলে আর একটু বাতাস বেশি আসবে, এটা দিলে ওইটা এইভাবে আসবে, ওভাবে করে জিনিস বাইর করে করেই হচ্ছে যে নতুন জিনিস আনে। আর ইভেন ফ্যাক্টরি ট্যাক্টরিতেও যারা রিসার্চের কাজে থাকে তারা হচ্ছে যে একটা একটা জিনিস ওভাবে বাইর করতে হয়। তো আসলে পরীক্ষার নিয়ম হচ্ছে যে ওই রকম হইলে তখন হচ্ছে জিনিস বুঝাটা আসলে কে কিছু বুঝছে কি বুঝে নাই এটা জিনিসটা বাইর করা যায়। ওইরকম 25 বার কোয়েশ্চেন খাতায় লিখলে তারপরে এটা ওখানে গিয়ে লিখে দিয়ে আসলে তারপরে কি এখানে কি আগা মাথায় ও কিছু বুঝছে কি বুঝে নাই এগুলো কিছু বুঝার উপায় আছে? এখন এগুলো বুঝে নাই বলে প্রশ্নের ভুলগুলো ধরতেছে। এই যে পরীক্ষা প্রশ্ন ভুল আসতেছে, লিখতে পারতেছে না, বুঝতেছস না? যদি বুঝতো ভুল দিলেও শুদ্ধ করে আসতে পারতো। কি বলতেছো তুমি? ভুল তো কোশ্চেন ডাইরেক্ট, তো কোশ্চেন ভুল হচ্ছে লয়ের বাইরে তুমি কোশ্চেন করতে পারবা? একটা ইনফরমেশন দিয়ে দিছে সেটা বাইরে। এটা নাম এটা নিয়ে খুব খারাপ লাগতেছে যে আমার নিজের তুই 6 বছর আর চিন্তা করিস ডাইরেক্ট না, এগুলো নিয়ে গেছে পার গা। হয়ে যাবে না। আমি তো শুধু ডিপ্রেস এই যে আসছিস। যেই জিনিসগুলো বুঝছি সেগুলো আমি শুধু হচ্ছে যে ক্লাস 6 থেকে 8 এর ক্লাসগুলো করছি, যে কেমিস্ট্রি ক্লাস 6 থেকে 8 এর ক্লাসগুলো করছি বিদেশি ওই খান একাডেমির ওটার থেকে। তারপরে আমি জিনিসগুলো একটা একটা কোনটার সাথে কি লাগা যাচ্ছে না লাগা যাচ্ছে এগুলো মিলাতে পারছি। এদিক দিয়ে 12 এগুলো আমাদের আগা মাথা কিছুই। তুই এখন যে দূর করতে চাস কোনো রকম আল্লাহ না করি এই দুটোটা পরীক্ষা দিতে পারস মতো আগে রেডি তোমাকে বলে রাখতে যেন তুমি নিজেও দেখো, তুমি নিজেও ফোন নিলে জিনিসগুলো নিয়ে গাটিও আমরা আদৌ কি করতেছি না করতেছি। এই যে কি পড়া না পড়ার কথা যে বলো, এই কি বল যে বাস্তিটি পড়া ওইটা পড়া সেটা পড়া,
কোন জিনিস আসলে ফোরে কিরকম কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমার তো একটু ঘাটতে হবে, তো শুধু এমনি তো বললে তো হচ্ছে না। আসলে কিভাবে ফললে কাজে লাগানো যাবে, কিভাবে করলে কি হতে পারে, সেটা কিছুটা কি আমি জানি যে তোমার টাইম নাই, তুমি তোমার মতন তোমার কাজে তুমি ব্যস্ত, তোমার তুমি আমাদের অন্য দিকটা দেখতেছো যেন আমরা এই দিকটা দেখতে পারি, কিন্তু তাও ওই মানে নিজে যতটুকু পারো ততটুকু ওই মনে করো সমস্ত গল্প ফেসবুকে করতে চাই। এমনি একটা একটা জিনিস টানার থেকে তুমি ইউটিউবে ঢুকিয়ে তুমি কিভাবে আমাদের কারিকুলাম কাজ করতেছে, কিভাবে একটা স্টুডেন্ট নিজের জিনিসটা আরো বেশি কাজে লাগাইতে পারবে, কিভাবে কাজে লাগাইতে পারতেছে না, এগুলো জিনিস টিনিস নিয়ে গাড়ি দেখিও কিভাবে আসলে এই যে সিস্টেম এটাতে তৈরি হয়েছে এটাও কিভাবে আসছে না আসছে, এগুলা কিছুটা গাড়ি দেখিও। আমি এগুলা আরো আগে গাড়ি দেখছিলাম, তাই বলে তখন তো আমি কি শুনতেছি না, আমার কি দুই কান হেডফোন দেখছো তুমি? আমি শুনছি এগুলো, আমি জানি। ভিডিও দেখি ফর্মা ফর বা ফর্মা ফর পুরো ভর্তি গরম করবো ফর্মা ফর তুরা কেন বাইরবি ই চিন্তা এখন তুই ইতে বা হনডকে দুইন দিয়ে বাইরবি তুতা তেরোয়ান দম করিব তেরোয়ান দিবে লাগ আবার মুড গরম করিব আর কারণ তো না ইম করব আমাদের দেশে এই জন্যই হচ্ছে যে জিন্দিগিতে এখান থেকে কিছু বাইরে হয় না, এখানে মাইন্ডসে শুধু একজন আরেকজনের ফোনের দিকে তাকায় দেয় কে কেমনে কার্টুন মারবে, নিজেরা যে চিন্তা করে কিছু বাইর করবে সেটা সম্ভবিত না, আসলে চিন্তার জিনিস তো ধ্বংস করে দেওয়া। এই যে আমি চাইছি জিনিসটা আরো বুঝতে, ওটা আমাকে বলতে না পরীক্ষা আসতেছে টাইম নেই এখন আর কাটিও না, ঠিকই ঠিকই, কিন্তু আসলে আমি কিন্তু যদি ওই সময় কাটা শুরু করতাম তাহলে আমার মাঝখান দিয়ে যে আমি মাঝে মাঝে একটু যে অফ গেছে অফ টফ যাইতো না, আমি শুধু গাঁটতে থাকতাম, আমি জানতে থাকতাম, আমার একটু জানলে জিনিস আরো জানতে ইচ্ছা করে। আসলে পড়ালেখা জোর করেই সিবি ধরে করাইতে হয় না, এই যে আমার থেকে কিন্তু এখন জানতে ইচ্ছা করতে যে আসলে এটা কিভাবে কি কাজ করছে, ও কিভাবে জিনিসটা বাইর করছে, ও জিনিসটাতে বাইর করছে সেটা দিয়ে আমি কেমন নতুন জিনিস বাইর করবো, আমার তো এটা জানতে ইচ্ছা করতে, কিন্তু আমার এখন সম্ভব না, আর আমার তখন সম্ভব হইতো কিন্তু তখন হইতো মানা করে দিছে, ইবু মানা করছিল আমি আর করি নাই, আমি চেষ্টা করছি কিভাবে গিলতে পারবো, আমি ওই যে সুফিয়ানের এখানে গেছি ইতারা কিভাবে গিলে দেখতেছি, ইউটিউব থেকে যতটুকু সম্ভব ইতারা কিভাবে গিলছে না গিলছে ওগুলো জানার ট্রাই করছি, হাফিজদের টাফিজদের ইতাদের এখানে গেছি তারা কেমনে গিলে দেখতেছি, ইতাদের এগুলো সব কিছু রাফিনের এখানে গিয়ে আমি রাফিনে কিভাবে গিলতেছে না গিলতে দেখলাম, কিন্তু গিয়ারে আমি যা বুঝতেছি ওইভাবে আমার সম্ভব না, এভাবে গিলা কোনো রকমে আমার দ্বারা আসতেছে না। খুবই বাজে পরিস্থিতি দেখি এগুলো, আসলে এগুলোর সামনে কি কিভাবে কি করব না করব, এখন মানে এই পর্যায়ে আসি দেখছি যে পুরা ব্রেন আসলে কাইন্ড অফ আ খালি, আমাদের বিদেশি ক্লাস সিক্সের বাচ্চারও জিনিস আমাদের বোঝা নাই, মাথায় নাই, আর ক্লাস সিক্সের সেটা এমনভাবে বলতেছি যাদের যারা হচ্ছে কিছু করে না, মানে ইতাদেরকে ডাইরেক্ট ওইটা ওইভাবেই খাওয়াই দেয় বুঝাই দেয়, মুখের মুখ তো ডাইরেক্ট খাওয়াই দেয় যে এটা এইভাবে কাজ করতেছে ওইটা ওইভাবে আসছে না আসছে এগুলা ডাইরেক্ট খাওয়াই দেয়, কিন্তু এটা শুধু খাওয়া যাওয়া ফাটির কথা বলতেছে যে এই ফাটি নিজে জানতে ইচ্ছা করে, ইতারা এই যে তোমার কি বলছে সিক্সে সেভেনে তো বললাম না, এই যে 3 4 5 এই তারা রোবট বানাই ফেলতে, যাদের থেকে জানতে ইচ্ছা করে তারা নতুন জিনিস তখন থেকে বানাই ফেলতে,
কোন লেভেলের ফিসায় আছি খুবই বাজে অবস্থা এগুলাতে কেমনে বাইরে হবো জানি না দেখি